জামালপুরের বন্যায় ৬ লাখেরও বেশি মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এবং ইসলামপুরেই গেল ৪ দিন ধরে পানিতে আটকে আছে প্রায় ১.৫ লাখ মানুষ, যাদের মধ্যে দেখা দিয়েছে খাবার এবং বিশুদ্ধ পানির সংকট এবং সেখানে বন্ধ রয়েছে ৮১৩টি শিক্ষা প্রতিষ্ঠান। প্রশাসনের পক্ষ থেকে সহায়তা দেওয়া শুরু হয়েছে এবং এর জন্য গঠন করা হয়েছে ৭৫টি মেডিকেল টিম। নুরুজ্জামানের ছবি এবং বাবুল হোসেনের তথ্য নিয়ে প্রতিবেদন। জামালপুরের ইসলামপুর উপজেলার গ্রাম পূর্ব বলিয়াদহ। গত ৪ দিন ধরে এখানকার মানুষ পানিবন্দী। এখানকার কল্পনা আক্তার কয়েক ঘন্টার চেষ্টায় চুলায় ধরিয়েছেন আগুন। ভিজে গেছে লাকড়ি, ডুবে গেছে চুলা সহ রান্নাঘর। কল্পনার দাবি, এমন পানি আগে দেখেননি তিনি। চুলা ধরা পাইনে নারকি টারকি সব ভিজে গেছে গা, চতুর্মিরা পানি কল ডুবে গেছে গা। এই অবস্থায় কয়দিন আমরা খামু? এত পানি জীবনও কোনোদিন দেখিনি। একই অবস্থা যমুনা ও ব্রহ্মপুত্র পাড়ের ১১ ইউনিয়নের ১.৫ লাখেরও বেশি পানিবন্দী মানুষের। স্বাস্থ্য বিভাগের উদ্যোগে গঠন করা হয়েছে ৭৫টি মেডিকেল টিম। বন্ধ রয়েছে ৮১৩টি শিক্ষা প্রতিষ্ঠান। পানির কারণে বাড়া হয় না, খাবার হয় না। ৬ দিন হইল ভাত খাবার হয় না, পাক করবে হয় না, তারপর ঘর বসবে হয় না, থাকবার হয় না, এইরকম কষ্ট। সুবিধা নাই কে, এরা ঘরের মধ্যে প্রায় ২০ দিন করে থাকতেছি, এর মধ্যে সুবিধা কোনো থাকবো কন? আমরা হাট কারখানার মধ্যে পড়ে আছি, পুলান খিদের হানে কান্দিতেছে, এখানকে আমরা কোনো খানা দিবার পাইতেছি না। ইসলামপুরে ২১টি ও মেলান্দহে ৮টি সহ মোট ২৮টি আশ্রয় কেন্দ্র খোলা হলেও নেই বিশুদ্ধ পানি। তবে জেলা প্রশাসক থেকে দুর্গতদের দেয়া হচ্ছে ১২৮ মেট্রিক টন চাল ও ২,৫০,০০০ টাকা। দুর্গতরা বলছেন, এমন অবস্থায় পাশে পাচ্ছেন না জনপ্রতিনিধিদের। এই যে আজকে মনে করেন ৫-৬ দিন ধরে একেবারে একদম আমাদের ফুল শঙ্করপুরটাই একেবারে পানিবন্দী। তে আমাদেরকে চেয়ারম্যান মেম্বার এই পর্যন্ত কোনো খোঁজ খবরও নেয় নাই যে কি খাইলে কি সমাচার। এখন পর্যন্ত কোন জনপ্রতিনিধি আমাদের এলাকায় আসলো না। এই যাবৎ কোন সরকারি সাহায্য সহযোগিতা ত্রাণ আসেনি। আমাদের এলাকা খুবই গরিব এলাকা। আমাদের দেখার মতো কোনো নেতাকর্মী আমাদের কাছে এখনো পৌঁছে নাই। তবে প্রশাসনের কর্মকর্তা অভিযোগ অস্বীকার করে জানান, দুর্গতদের পাশেই আছেন তারা। প্রত্যেকটা ইউনিয়নে কমপক্ষে 4টি করে আশ্রয়ণ কেন্দ্র খুলে দিয়েছি। তারা সেখানে নিরাপদ আশ্রয়ে রয়েছে এবং বিশেষ করে সামনে যেহেতু কুরবানির ঈদ রয়েছে, এই কারণে গবাদি পশুর জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। যমুনা নদীর বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে পানি বইছে বিপদসীমার ১৩৪ মিলিমিটার উপর দিয়ে। জামালপুরের ৭ উপজেলার ৫৫টি ইউনিয়নের ও ৫টি পৌরসভা তলিয়ে গেছে বন্যায়। শিল্পী মহলানবিশ, ৭১।